বন্ধুরা, যদি আমাদের সত্যিই কোনো কারণে কোনোদিন গাছ কাটার প্রয়োজন হয়, তাহলে আমাদের এই প্রকৃতিকে বাঁচানোর জন্য একটাই উপায় আমাদের। যেভাবে আমাদের চারিপাশে কলকারখানার পলিউশন ভরে যাচ্ছে, নিজেরা সুস্থ সবল থাকতে এই প্রকৃতিকে তো বাঁচাতেই হবে। কলকারখানার নোংরা ধোঁয়া এই বাতাসে মিশে গিয়ে আমাদের অসুস্থতার কারণ হয়ে দাঁড়াচ্ছে। সেই জন্যই বলছি, সবকিছুকে ব্যালেন্স রাখতে একটি গাছ কাটলে অবশ্যই আরেকটি গাছ লাগান। কারণ প্রকৃতি না ভালো থাকলে আমরা সুস্থ সবল থাকবো না বন্ধুরা। একটি গাছ একটি প্রাণ, তাই গাছ লাগান, প্রাণ বাঁচান। আর আমার মতামতের সঙ্গে তোমরা কতজন একমত অবশ্যই কমেন্টে জানাও। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলো না।